আজ 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন। কবিগুরু লৌহ প্রণাম। আকাশ এবং ধূসর পৃথিবী, আর তারই মাঝখানে একটি সঙ্গীহীন গৃহহীন অসীম সন্ধ্যা। মনে হয় যেন একটি সোনার চেলিপড়া বধূ অনন্ত প্রান্তরের মধ্যে মাথায় একটুখানি ঘোমটা টেনে একলা চলছে। ধীরে ধীরে কত সহস্র গ্রাম, নদী, প্রান্তর, পর্বত, নগর, বনের উপর দিয়ে যুগ যুগান্তকর কাল সমস্ত পৃথিবীমণ্ডলকে একাকিনী স্নাত নেত্রে মৌন মুখে শ্রান্ত পদে প্রদক্ষিণ করে আসছে। তার বর যদিও কোথাও নেই, তবে তাকে এমন সোনার বিবাহ বেশে কে সাজিয়ে দিলে? কোন অন্তহীন পশ্চিমের দিকে তার প্রতিগৃহ? বাংলার প্রদোষ প্রকৃতির এমন ছবি কে আঁকতে পারে জানো? কেবল রবীন্দ্রনাথ ঠাকুরই আঁকতে পারেন, কারণ তার দেখায় প্রকৃতিটা সবটুকু উজাড় করে ধরা দিত। এসব স্বপ্নের জাল বুনতে বুনতে ঢুকে পড়লাম জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। জোড়াসাঁকো ঠাকুর বাড়ি কলকাতার জোড়াসাঁকোতে অবস্থিত ঠাকুর পরিবারের প্রাচীন বাড়ি। এই বাড়িতেই কবি জন্মগ্রহণ করেন ও মৃত্যুবরণ করেন। 1784 খ্রিস্টাব্দে নীলমণি ঠাকুর এই জোড়াসাঁকো ঠাকুর বাড়ি নির্মাণ করেন। জোড়াসাঁকো ঠাকুর বাড়ি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। এখন স্থানটি সারা দেশের শিল্পী ও শিল্পীপ্রেমীদের তীর্থস্থান। আমি সারা বাড়িতে যখন ঘুরে দেখছিলাম, মনে হচ্ছিল যেন ঠাকুর বাড়ির আনাচে কানাচে লেগে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্পর্শ। এখানে বিচিত্রা ভবন, জাদুঘর, সংরক্ষণাগার রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর একজন কবি, শিল্পী এবং প্রথম এশীয় যিনি নোবেল পুরস্কারে ভূষিত হন। মহামান্বিত প্রাসাদটি কলকাতার সবচেয়ে সুন্দর ঐতিহ্যবাহী ভবনগুলোর মধ্যে একটি। বাড়ির ফটক ডিঙিয়ে ভেতরে প্রবেশ করলে মনটা আপনিই বিচলিত হবে। চোখের সামনে 3তলা ভবন যেন আহ্বান করছে, এসো এসো আমার ঘরে। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে কানে ভেসে আসবে ক্ষীণ শব্দের রবীন্দ্রসঙ্গীত। সুরের এই মূর্ছনা আপনাকে নিয়ে যাবে সুরের দেশে। এ বাড়ির বাতাসে সারাক্ষণ সুর আর কথার খেলা চলে। লালবাড়ি থেকে বেরিয়ে চোখে পড়ল একটি কালো রঙের গাড়ি, যা গ্যারেজে রাখা আছে। এটি মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি। এটি এখন বিশ্রামে আছে। এর যাত্রী ছুটি নেবার পর এটিও ছুটি পেয়েছে অনন্তকালের, আর সাক্ষী হয়ে আছে একটি অধ্যায়, একটি কালের। হঠাৎ দেখলাম বাড়ির সামনে গাছ ভর্তি চম্পা ফুল। গাছটার পাতাগুলো হাওয়ায় দুলছে, আর কি এক বাতাস এসে আমার মনটাকে দুলিয়ে দিয়ে যাচ্ছে। অকারণ আনন্দে ভরে উঠছে মন। মেঘের দিনে এমনই ঘটে প্রেমিক মনে। গগনে বাদল নামলে হৃদয়ও বাদল নামে। তখন আমি কবির মূর্তির সামনে নেচে উঠলাম, ভালোবাসি ভালোবাসি। এই সুরের কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি। কথা ও লেখা মিলি দত্ত।